আমাদের এবারের ডেস্টিনেশন বর্তমান সময়ে তরুণ প্রজন্মের মধ্যে যে ঝর্ণাটি বেশ আলোড়ন সৃষ্টি করেছে সেই ঝর্ণা। আপনারা গেস করতে পারছেন কোনটি? হামহাম ঝর্ণা। আমরা আজ আপনাদের হামহাম ঝর্ণায় নিয়ে যাব। হামহাম ঝর্ণায় আসতে আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে প্রথমে ঢাকার গাবতলী, সায়দাবাদ অথবা শ্যামলী, কল্যাণপুর যে কোনো বাস কাউন্টার থেকে, বাস টার্মিনাল থেকে আপনি হামহাম মানে মৌলভীবাজারের টিকিট ম্যানেজ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে শ্রীমঙ্গলে নেমে যেতে হবে। শ্রীমঙ্গল মৌলভীবাজার থেকে 26 কিলোমিটার পূর্বে অবস্থিত একটি উপজেলা শহর। ভাড়া পড়বে কম বেশি 350 থেকে 400 টাকার মতো। শ্রীমঙ্গলে আপনাকে এমন একটা সময় আসতে হবে আপনি যেন সকাল 7টা থেকে 8টার মধ্যে, সম্ভব হলে আরও আগে, হামহাম ঝর্ণার পথে মানে কলাবনপাড়ার উদ্দেশ্যে রওনা করতে পারেন। আপনি যদি রাতের বাসে আসেন তাহলে আপনার সেই ব্যবস্থা করে আসতে হবে, নতুবা রাতে এখানে যে কোনো একটা হোটেলে থাকতে হবে এবং সকালে আপনাকে রওনা করতে হবে। এক্ষেত্রে অবশ্য একটা বিষয় বলে রাখা উচিত, শ্রীমঙ্গল শহরের হোটেলগুলো তেমন ভালো না, তবে বেশ চিপ, আপনি থাকতে পারবেন, সমস্যা হবে না। আসুন বন্ধুরা, এখন আমরা জেনে নিই শ্রীমঙ্গল থেকে হামহাম ঝর্ণা যেতে আমাদের কী করতে হবে। শ্রীমঙ্গল থেকে হামহাম ঝর্ণা যেতে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনি যদি চিপ ওয়েতে যেতে চান তাহলে অবশ্যই এখান থেকে শ্রীমঙ্গল থেকে আপনাকে বাসে করে ভানুগাছ মোড়ে নেমে যেতে হবে। তারপরে সেখান থেকে আপনি একটা সিএনজি অথবা অটোরিক্সা হয়তো পাওয়া যায়। আপনি চাম্পাড়ায় বাজার নামে একটা জায়গা আছে, সেখানে নামতে হবে। পরে চাম্পাড়ায় বাজার থেকে আপনাকে হেঁটে কলাবনপাড়ায় পৌঁছতে হবে। আর কলাবনপাড়া হচ্ছে হামহাম ঝর্ণার বেস ক্যাম্প বলা যেতে পারে। ওইখান থেকে গাইডের সহযোগিতায় আপনি অথবা আপনার গ্রুপ হামহাম ঝর্ণার পথে ট্রেক করা শুরু করবেন। আর আপনি যদি আরেকটু স্বাচ্ছন্দ্যময় ভ্রমণ চান, সেহেতু মানে আমরা যেটা করছি, আমরা বলতে এখানে আমি আছি বলা হয়নি, আমার সাথে আছে বন্ধু সোহান। আর এই মুহূর্তে ক্যামেরার পিছনে যে ছেলেটি আছে বন্ধু আলামিন। আমরা যে কাজটি করছি, আমাদের গ্রুপ আমরা একটা সিএনজি ভাড়া করে নিয়েছি। সিএনজি মামা আমাদের কলাবনপাড়ায় পৌঁছে দিবে। এক্ষেত্রে আমাদের খরচ পড়ছে আপ ডাউন সব সহ 1400 টাকা, আর গাইড খরচ হয়তো বা 300 থেকে 500 টাকা দিতে হবে। বলে রাখা ভালো, এখানে সিএনজি মামার সাথে আমাদের যে কন্ট্যাক্ট, উনি আমাদের সম্ভব হলে আমরা যদি 3টার মধ্যে ব্যাক করতে পারি তাহলে আমাদের লাওয়াছড়া ইকো পার্ক এবং মাধবপুর লেকও দেখানোর চেষ্টা করবেন। চলুন কলাবনপাড়ায় দেখা হবে। কলাবনপাড়া থেকে আমরা কি করব না করব সব আপনাদের দেখাবো। আপনাদের জানার জন্য, আপনাদের বোঝার জন্য, আপনারা যেন আমাদের পথ অনুসরণ করে হামাম আসতে পারেন সেটা আপনাদের দেখাবো। আপনারা চোখ রাখুন আমাদের সাথে। আমাদের সাথে আছেন আমাদের অরুণদা। ওনার সিএনজিতে করেই উনি মূলত আমাদের আজকে মানে যাত্রাপথের সেকেন্ড গাইড। হামহাম থেকে আমরা আরেকজন গাইড নিব। যাই হোক, আমরা মানে যাত্রা এখন শুরু করতে যাচ্ছি। অরুণদা, স্টার্ট করব? আচ্ছা।
ভাল্লুক আছে? পোস্টটা তুলে দাও, তুলে দাও। ওই দেখতে আছে, ওই দেখতে দুইটা দেখছেন? ওই দেখাইতে আছে, পোলগুলা খাইতে আছে না, এর লাগে। মামা, এই যে আমরা ভাল্লুক দেখলাম সাদা কালো, এটা কি সবসময় দেখা যায় এরকম? না না, দেখা যায় না। আমরা তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম হামামের পথে, এর মধ্যেই দেখে ফেললাম। দেখলে এটা হলো ভাগ্যের ব্যাপার, এটা হলো ভাগ্যের ব্যাপার, অনেক ব্যাপারগুলো আছে, ঠিক আছে? না, আমি অনেক জায়গায় দেখেছি, অনেকে বলে যে সারাদিন বসেছিল বনে, কোনো মানে কিছু দেখতে পারিনি, আর আমরা রাস্তাতে যাওয়ার সময় দেখে ফেললাম ভাল্লুক। এটা হলো একটা ভাগ্যের ব্যাপার। মনে আর কি কি আছে মামা? ছাপ আছে, ভিতরে গেলে অনেক কিছু দেখতে পাবেন। আচ্ছা, আসার সময় আমরা নামবো এখানে, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা মামা, ঠিক আছে। ভাল্লুকগুলো আছে, বান্দর আছে, পাখি আছে, বনমুরগ আছে। আমরা সকালবেলা যদি বানা দিতাম হাঁটতে হাঁটতে, অনেক কিছু দেখতে পাবো। এইটা গেলে আমরা রাস্তাঘাটে দেখলাম। আরো সকালে আসলে আরো অনেক বেশি পশু পাখি দেখা যেত। হ্যাঁ, অনেক সকালে পশু পাখি দেখা যায়। বিকেলের দিকে থাকবে না মামা? হ্যাঁ, বিকালে মানে 5টার দিকে পরে যদি আমরা চলে যাই, আবার ওই রাস্তাঘাটে বনমুরগ সকলেও পাইতে হয়তো বনমুরগ আছে না, সেগুলো। আজকে 4 বছর ধরে আমরা গাইড করি মামা। তারপরে আমাদের যে গাইডের যাওয়া আসা আপনার নিব
আনবো, তারপরে তো আমরা তো জানতাম কলাবন থেকে গাইড নেওয়া লাগে। না না, আমরা তো এই চাম্পারে চা বাগানের লোক। ও এটাই চাম্পারে চা বাগান? না না, আপনি ঢুকাছে ওইখান থেকে চাম্পারে বাজারটা তো সামনে। জি, ওইখান থেকে আমি তো ওইখান থেকে আমরা চলে আসলাম রাস্তার জন্য, যে আপনার খারাপ বলে গাড়ি যেতে পারে না, তো এইখান থেকে আমরা গাইড করিয়ে নিয়ে যাই। মানে এই রাস্তা এখন আর যাওয়া যাবে না? এইটা তো আপনার রাস্তা তো অনেক পিছনে আপনি ঢুক করলো কোন রাস্তায় কাজ হচ্ছে? জি, ওই কেরেঙ্গে কাজ করবো আমার, ওই যে আগে কেরেং, ওই যে কেরেং দেখা যাচ্ছে সামনে। বন্ধুরা, আমরা এখানে বাবুল ভাইকে পেয়ে গেছি আমাদের গাইড হিসেবে। উনি এখান থেকে আমাদেরকে পথ দেখাবেন। সামনে রাস্তা খারাপ, উনি আমাদের মাঝখানে চা বাগানের ভিতর দিয়ে আর কি প্রথমে কলাবন পাড়া, তারপরে আমাদের একদম হামাম পর্যন্ত নিয়ে যাবেন। চলুন, ওনার নির্দেশনায় আমরা এখন পথ এগুতে থাকি। পথে যা দেখবো, মানে আমরা জানবো ওনার কাছ থেকে, সব আপনাদের দেখার এবং জানানোর চেষ্টা করবো, যেন আপনারাও পরবর্তীতে এই পথে অনেক স্বাচ্ছন্দ্যে, আমাদের চেয়ে স্বাচ্ছন্দ্যে আসতে পারে। থ্যাংকস। দর্শক বন্ধুরা, আমরা অবশেষে কলাবন পাড়ায় চলে এলাম। আমাদের সিএনজিটা এখানে স্ট্যান্ড করে থাকবে, আর আমরা আমাদের বাবুল ভাইয়ের সাথে ঘুরে আসবো হামাম থেকে, সাথে আপনারাও। না না কইলে বাবুল ভাই, আমরা শুনেছিলাম হামাম যেতে ঝিরিপথ আর পাহাড় এই দুটো ওয়েতে যাওয়া যায়। আমরা তো দেখে এলাম, আমরা ঠিক করে এলাম যে আমরা হয়তো বা ঝিরিপথে যাব। আপনি কি বলছেন? এখন ঝিলিপথে নেই, এখন শুকনা পথে চলেন, আওয়ার সাথে আমি ঝিলিপথে নিয়ে আসবো। মানে যাওয়ার সময় ঝিরিপথে যাবো, আসার সময় শুকনো পথে? জি। দুটো পথের মধ্যে পার্থক্য কি একটু বলতে পারবেন? পার্থক্য কি, মানে কষ্ট আপনার হইতেছে আপনার ঝিলিপথে, আর শুকনা পথে কিছু আপনার আরাম, যে জুতা উতা কিছু আপনার ভিজবে না, শুকনা থাকবেন। আর ওই ঝিলিপথে গেলে আপনার পিছলা, আপনি পড়লে আপনার হাঁটু গাঁট ওগুলো ভাঙা হবে, কষ্ট অনেক ভিতরে। আর ঝিরিপথে কি এখন তেমন পানি আছে? পানি আছে, কাদা, মানে এখন কাদা। গত মাসে পানি গেল না, ওই পানি নিয়ে অনেক রাস্তাটা খারাপ, যুগ পাইবেন এখন। আর বর্ষাকালে এই ঝিরিপথ পাহাড় পথ, মানে বর্ষাকালে কোন ওয়েতে যেতে হয়? বর্ষাকালে তো আপনার ঝিলি পথে মজা, আর ওই শুকনা পথে মজা। আপনার ওই পিছলা হয়ে যায়, আপনি পড়বা, পড়লে তো আপনার লুক আসলে আপনি পড়লে কাদা হয়ে গেলে আপনার প্যান্ট ফাটে যায়, ওদেরকে হাসবে। আমি পড়লে আপনি হাসবা, ওই রকমই হাসি ঢক। আর হামহামের কি অবস্থা? হামহামে পানি আছে এখন? এক ভাগ পানি, 4 ভাগের 1 ভাগ। জি। সেটা কি যথেষ্ট? হ্যাঁ, অনেক পানি, এই যে আপনার সাঁতার মারতে পারবা, অনেক আপনার পুষা পানি। আর বর্ষাকালে একদম ফুলে ফেপে থাকে। আপনার শব্দতে আপনার ওই মামা বলে ডাকলে আপনি শুনবা না। কিন্তু বর্ষাকালে আমরা যতটুকু জানি হামাম পর্যন্ত পৌঁছানো অনেক কঠিন। আপনার রশি লাগে, দড়িয়ে আপনার 2.5 কেজি, মানে আরো অ্যাডভেঞ্চারাস ট্যুর হয়। ওগুলা রশি আপনার আগে গাড়ি দিয়ে বাঁধবে, আপনার নিচ থেকে তুলবো। দর্শক বন্ধুরা, তাহলে আমরা যাত্রা শুরু করি, সাথে আপনারাও হামামের পথে বাবুল ভাইয়ের সাথে। হ্যাঁ, যাত্রা শুরু করুন।
ঝর্ণার উপরে আর কি উঠতাম। এটা মামা আমি বলবো উপরে ওটা কি রিস্ক? রিক্স তো, আর ভারতের বিএসএফরা বলছে যে উপরে উঠা। বন্ধুরা, হামহাম যাওয়ার পথে কলাবন পাড়ায় নাম এন্ট্রি শেষ। আমাদের এখানে নাম লিখে নেওয়া হয়েছে, এলাকার নাম লিখে নেওয়া হয়েছে, গাইডের পরিচয় প্লাস আমাদের মোবাইল নাম্বার লিখে নেওয়া হয়েছে। আপনারা সবাই যখন এখানে আসবেন অবশ্যই আপনাদেরও এভাবে এন্ট্রি করতে হবে। আর কলাবন পাড়া হচ্ছে রাজকান্দি ফরেস্ট রেঞ্জের আগে সর্বশেষ জনবসতি, মানে জনগণ থাকে এরকম একটা জায়গা। এরপরে আমরা আর কোনো লোকজনের দেখা পাবো না। মানে আমরা যারা যাচ্ছি হামামের পথে তারাই থাকবো, আর সাথে থাকবেন আপনারাও দেখতে থাকুন। আমরা পথে যা দেখবো, যা জানবো, আমাদের বাবুল ভাইয়ের কাছ থেকে সব আপনাদের জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন পুরো পথটা, তারপরে আপনারা অবশ্যই আসবেন এবং দেখবেন, প্রাণ ভরে উপভোগ করবেন রাজকান্দি ফরেস্ট রেঞ্জ এবং হামামের সৌন্দর্য। সাথে থাকুন। জি মামা, আপনারও বেতর বনে আপনার ওই 2 একরের মতন ওই জায়গাটা আপনারও বেতর বন। এখন থেকে 2 করোড় পর্যন্ত আমরা ততদূর যাব? না না, আপনার বনের কথা বললাম। বেতের বন? কাটা লাগবে মামা, ওইটা ধরে কাটা লাগবে, বেতের কাটা লাগবে। বাবুল ভাই, এই যে আমরা আসলাম আপনার একজন, মানে আমরা আপনার খদ্দের হিসেবে যাচ্ছি আপনি আমাদের দেখাবেন, যে টাকাও পাবেন। টাকাটা বড় কথা না, আমাদের দেখাবেন, এটাই বড় কথা। বড় কথা। এরকম কি প্রতিদিন মানে হামাম দেখতে আসে লোকজন? আছে, আপনার ওই শুক্রবার, শনিবার, রবিবার বেশ লোক আছে মামা। শুক্র, শনি, রবি এই দিনগুলোতে। দিন থেকে আবার ওই সোমবার থেকে ওই লোক কমে যায়। 2 গ্রুপ 3 গ্রুপ আছে, প্রত্যেক দিনে আছে 2 গ্রুপ 3 গ্রুপ। এই শুক্রবার, শনিবার, রবিবার বেশ। কোন সিজনের লোক বেশি হয়? বর্ষা সিজনে বেশি হয়, ওই সময় রিস্ক, তারপরে সবাই বেশি আসে, পানি বেশি সেজন্য, তাই না? পানি বেশি, রাস্তাও খারাপ থাকে, ওই পড়া উঠা বোমা। আপনার যে তেল ছিঁড়ে গেলে আপনি হাসলেন, আমি হাসলাম, আপনার শরীরে ওই কাটা যে আপনার ভূতের মতন দেখা যাবে। মজা, কিন্তু মজা আছে। 7টা এখানে সাকু পাইবেন, সাকুর উপরে হাঁটা লাগবে। 7টা এই যে ফার্স্ট এখন নামবেন, একটা ছোট 1 নম্বর এরকম কোথায় নামা লাগবে। 11টা পাহাড় ছোট বড়। বন্ধুরা চলুন, হামহাম যাওয়ার পথে আমরা প্রথম সাঁকোটা পার হয়ে নিই এখন, আর আমার সাথে পার হন আপনারাও। আলামিন, কেমন লাগছে? পরিশ্রমী মামা এসব কি? বনস্পর মামা, এগুলা ওই যে 19 ওই যে খাওয়ানোর জন্য ওইটা কেঁচু হাতে করবা কর পনিরা খায় বনস্পর। দিনে থাকা পাহাড়ের ভিতরে এখন আমরা যেতেছি তো, খুব খুব পাহাড়ের ভিতরে থাকবো। আমরা চলাচল বন্ধ হয়ে গেলে টাকা ভালো। এই বনে অনেক জন্তুপত্র আছে, কি আপনার ভালুক, শুয়োর, হরিণ, তারপরে বনশুয়োর, বনমুরুগ, ওগুলা, আর কিছু পাহাড়ির ভিতরে পাহাড়ি লোক। আর যদি আমরা যেতে পথে এখন কোনো বন্য পশুর মানে সামনে পড়ি, কি করবো আমরা? আমি থাকি আগে, আমি গাইড, আমি তো বাড়ি দিলে উনি চলে যাবে, কোনো সমস্যা হবে না? হবে না। আপনার তো অভিজ্ঞতা আছে, কখনো পেয়েছিলেন সামনে এইসব পশু? ওই যে আমি বাঘ মারে আমার তাওকে ছেদ মারছিলাম। ওই যে বাঘ, এখানে বাঘও আছে? হায় আল্লাহ,
দর্শকরা চলুন সামনে। আল্লাহ ভরসা, পরে আছেন আমাদের বাবুল ভাই, ওনার অভিজ্ঞতা আমাদের সম্বল। এ পথে কিছুই আমরা জানি না, কিছুই চিনি না, আপনারা হয়তো বা চেনেন না। যারা এসেছেন তারা কিছুটা জানবেন, আর বাকিরা আমাদের দেখানো পথে জেনে নিন সব কিছু। পাহাড়ি কাঠো আপনার ওই বোর্ডের মতন গুল গুল থাকে, আর উনি যে ফলটা ভিতরে খাটা মিঠা লাগে, ছোটো ফল। আর উনির বীজটা ভাজে খাইলে অনেক বাদার মতন লাগে। বনের ভিতরে একটা শাল গাছ অনেক, আপনার ওই লেল ফুটে ওগুলা কাজে লাগবে মামা। আপনার ওই যে চারপালা করে ওই লেলের লিকের তোলা দেওয়া যায়। দর্শক বন্ধুরা কিছু শুনতে পাচ্ছেন? হ্যাঁ, এটা হচ্ছে সেগুন পাতার শব্দ আর সাথে ঝিঝি পোকার শব্দ। শুনতে থাকুন প্রাণ ভরে। রাজকান্দি ফরেস্ট রেঞ্জের পুরোটা জুড়েই আপনি শুনতে পাবেন এই ধরনের শব্দ। চলুন সামনে যেতে থাকি। বাবুল ভাই, আচ্ছা এখানে যোগ ব্যাপারে আমরা তা জানি যে এখানে আসলে যোগের কামড় থেকে কোনো নিস্তার নাই, এই ব্যাপারে বলেন তো কিছু। সেটা এখন যুগ নাই মামা, আপনার বর্ষাকালের যুগ অনেক। এই রাস্তার উপরে আপনার 500 যুগ কোনো খায় নিল নেই, আপনার বিরাট নিল নেই। মানে এই রাস্তাতেই এই শুকনো পথটাতে বর্ষাকালে যোগ দিয়ে একদম ভরে যায়। ভরে যায়, আবার মাথা অনেক যন্ত্রণা করে। মানে এখন আমরা তো যাবো, আমরা যোগের কোনো নিশানও দেখতে পাবো না। বাবুল ভাই, এই ঝর্ণার যে আরেকটা নাম আছে বলেন তো? সীতাবের ঝর্ণা নামে কারা ডাকে এখানে? এখানে ডাকে যে আপনার যে আনু বলে। হ্যাঁ, আনু বলে নাম। আনু আনু আনুমিয়া আনুমিয়া। সীতাবের ঝর্ণার হামহাম ঝর্ণা, এলাকার লোকজন এটাকে কি হাম হাম নাকি হাম্মাম ডাকে? হাম্মাম, পানি শব্দে হইলো হামাম। হামহাম, অনেক শব্দ তো হাম করে শব্দ আছে। হ্যাঁ, এখান থেকে হামহাম। আপনার ওই কলা বাগান পর্যন্ত। ও, আর এটা থেকেই ওই হামহাম থেকে হয়ে গেছে হাম্মাম, আর এলাকার লোকজন এটাকে সীতাপের ঝর্ণাও ডাকে। দুই তিনবার ওগুলা ব্যবহার খারাপ হলো আমার ডাকাইছি। তারপরে বাচ্চা নিয়ে আপনি আসবেন না, আনলে বৈশিকার লোক আনবা, যে উনি চালাক থাকবে, চিনতে পারবে আপনাকে, ওই কিছু হলে উনি মুক্তিযুক্ত করতে পারে। মানে আমরা গাইড নির্বাচনের সময় অবশ্যই যিনি অভিজ্ঞ একটু বয়স্ক টাইপের লোক ওনাদের সিলেক্ট করার চেষ্টা করবো। বাচ্চা কাচ্চা গাইড নিয়ে আসলে সমস্যা হয়ে যায় মাঝে মাঝে।
যাবেন আর যাইয়েন না ভাই এখন যাইলে সমস্যা নাই আমরা এবারে আপনার পাড়াতে অনেক পিছলা আপনি পড়লে আপনার পা হাত ভাঙে পড়ে। তো বন্ধুরা, যখন এই পথে হাঁটবেন অবশ্যই মানে হুঁশিয়ার মতো হাঁটবেন, কারণ দেখুন শ্যাওলা জমে একদম পাথরগুলা সবুজ হয়ে আছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, কাজেই সাবধান। ওই ঝর্ণার কাছে সামান্য এই পাটা উঠলে আপনার ঝর্ণা। এই পাহাড়ের উপরেই ঝর্ণা, মানে আমরা একদম হামহামের দোরগোড়ায় এখন। ভিউয়ার্স, আমরা এখন হামহামের একদম দোরগোড়ায়, পাহাড়টা উঠবো, নামবো, তারপরে আপনাদের দেখাবো হামহাম, আমরাও দেখবো, আপনারা আমাদের চোখে দেখবেন, চোখ রাখুন। আমরা একদম হামহামের কাছে চলে এসেছি, আর একটু হয়তো 1 মিনিটও লাগবে না। ভারতের দেশে আমাদের দেশের মিডিয়ার খেলা মিটিং হয়েছে, আমাদের ওয়েট করতে হবে এখানে। হ্যাঁ কতক্ষণ লাগবে? 10 মিনিট ওয়েট করেন, কোনো অসুবিধা হবে না, ওরা মিলিয়ে চলে যাবে, তো আপনারা এনজয় করুন। আচ্ছা মামা, থ্যাংকস। পানি ভালো না
বাবুল ভাই, ওই আপনার যে হামাম পানিটা আপনার 4 ফুট নিন আর উঁচা 160 ফুট উপরে উঁচা। তারপরে ওই পানিতে অনেক ভালো পানি থাকে, কোনো জুকুক নাই, কোনো ওজন জিনিস নাই, আর পানিটা অনেক বরফের মতো ঠান্ডা। আর আমরা পানি যে এখন দেখছি, এখন তেমন পানি নেই, সবসময় কি এরকম অবস্থা থাকে? 4 ভাগে 1 ভাগ এখন, আর যখন বৃষ্টির সিজনে আপনার ওই 4 ভাগ পূরণ হয়ে যায়। মানে এখন আমরা 4 ভাগের 1 ভাগ পানি দেখতে পাচ্ছি। জি। তারপরও খুব একটা খারাপ না, আমরা বেশ পানি দেখতে পাচ্ছি। তবে হামহাম আমরা ছবিতে কিংবা ভিডিওতে ইউটিউবে যা দেখে এসেছি সেটা ঠিক এরকম না, আমরা আরো পানি দেখেছি, হয়তো সেগুলো সবই বর্ষাকালে করা। কি বলেন? ওই আপনি যেখানে আপনি ছবি তুলেন ওইখানে আপনার তোলা লাগতো না, আপনার অনেক দূরে আপনার ওই ক্যামেরা নষ্ট হয়ে যায়, আপনার ওই এয়ার কন্ডিশন মতন পানি দৌড়ে আসে। মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পর্যন্ত আসতেই পারতাম না। না ওই আপনার যেখানে আছে ওইখানে আপনি থাকতেন, মানে এতটুকু পুরো পানি দিয়ে ভরা থাকতো। এখানে কি উপরে ওঠা যায়? না, অনেক ডেঞ্জারিস, ওইখানে আপনার ওই ডিএসএফে নিষেধ দিয়েছে উপরে উঠবা না। মানে উপরে ওঠা নিষেধ? হ্যাঁ নিষেধ, গেলে ওখান থেকে আর কোনো আর আপনার লাশ মিলবে না, ওই পানির ভিতরে থাকে। মানে গুলি করে দিলে নাকি উপর থেকে পড়ে গেলে আপনার সমস্যা। এখানে উপরে উঠেছে এবং পড়ে গেছে, এরকম ঘটনা ঘটেছে কখনো? হ্যাঁ। কি হয়েছিল তার? উনি তো ওই মেডিকেলে গিয়ে উনি মারা গেছে। তার মানে আপনারা যখন আপনাদের সাথে ওইখান থেকে পড়ে আপনার 2টা বাড়ি ছিল, আপনারও পানিতে। তার মানে আপনারা গাইড হয়ে যখন অনেককে নিয়ে আসেন এখানে, আপনারা কাউকে উঠতে দেন না এইভাবে? না, আমাদের যে গাইড চালক থাকে উনি উপরে উঠতেও দিবে না, যেটা হলো যে এটা তো ভারতের মধ্যে পড়ে। হ্যাঁ, আমরা যেটা জানলাম এর উপরে প্রায় 1/2 কিলোমিটার গেলেই ইন্ডিয়ান বর্ডার। বাবুল ভাই, এখানে এসে যদি কেউ মানে ক্ষুধার্ত হয়ে যায়, কিছু খেতে চায়, পানি কিংবা চিপস বিস্কিট, কোনো ব্যবস্থা আছে? ব্যবস্থা এখানে আমাদের একটা গরিবের দোকান, তো এখানে টাকা থাকলে মাল মিলে না, আর টাকা না থাকলে মাল মিলে। তো খাইবে কি আপনার ডিম, ছোলা আর বিস্কুট, চা। আর ডিমের হালি হইলো আপনার 4টা ডিমের দাম হলো 80 টাকা। মানে রেট অনেক বেশি, যেহেতু উনি অনেক ভিতর থেকে এসে এখানে দোকানটা করেছেন, ওনাকে অবশ্যই আমাদের একটু বেশি টাকা দিতে হবে। দোকান কি সারা বছর অ্যাভেলেবল? হ্যাঁ, সারা বছরে আমাদের পার্টির সাথে উনি আসেন, গুরু কাকা দেখলে উনি এইখানে হামামে দোকান। মৃত্যু পথে নাম বসে জন্য আমাদের এবার ওইদিকে বেশ কিছু জায়গা দেখতে হবে, তো রওনা করে দিতে হবে। আপনার লাওয়াছড়া যাবেন, লাওয়াছড়া আবার মাধবপুর লিক। দর্শক বন্ধুরা, আমরা হামাম থেকে এখন বিদায় নিচ্ছি। আমরা 4 জনের গ্রুপ, আমাদের গাইড বাবুল ভাই, সাথে বন্ধু সোহান, আমি আছে আলামিন,
আর ছিলেন আপনারা। এখন আপনারাও চলুন আমাদের সাথে, আমরা হামাম থেকে ভাই আমাদের উদ্দেশ্যে কিছু বলেন, আমাদের সাথে ঘুরে কেমন লাগলো? আপনার সাথে খুব মজা লাগলো মামা। আপনি তো যেরকম আমি হাঁটলাম আপনারা হাঁটলেন, তারপরে ভালো লাগলো আপনার হাঁটার জন্য। আর আমার আপনাকেও ভালো লাগলো, আমাকেও ভালো লাগলো। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা আপনাকে দেখবে, আমাদের অনুষ্ঠানটা দেখবে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন। ভালো লাগবে। আর কি বলা যাবে মামা, আপনার হয়েছে টিভিতে ছাড়বা তো, এটা বলা যে আপনি টিভিতে ছাড়বেন। টিভিতে দেখলে সবে আমাকে দেখবে। আচ্ছা, থ্যাঙ্কস।